আসসালামু আলাইকুম। পোলট্রি ফার্মিং টেকনিক্সে আপনাদের স্বাগতম। আমাদের এই দরজার সামনে, সদর দরজার সামনে এই পাশে তো একটা ছিলই, পাশাপাশি গাড়ি এমনি স্প্রেও করা হতো। তো আজকে আবার এটাও আগেও ছিল, তবে ভেঙে যাওয়ার কারণে এটা আবার নতুন করে তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন এখান থেকে কোনো গাড়ি আসলে পারেই এরপরে আয়োসিনের পানি থাকবে, জীবাণুনাশক পানি থাকবে, গাড়িটা একেবারে এর উপর দিয়ে তারপরে ভিতরে প্রবেশ করবে। আর এই হচ্ছে ডিমের ঘর। ডিমের ঘরের সামনে কিন্তু আমরা বসার জন্য একটা জায়গা বানাচ্ছি, কারণ এখন তো মোটামুটি গরম চলে আসছে, যে কারণে দেখা যায় যে গরমের মধ্যে অনেক সময় জায়গাতেও ডিম বাছাও যেতে পারে, যেটা কিনা দেখা যায় যে আমাদের লেয়ার কমার্শিয়ালের ডিম আছে। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের সোনালি সুপার হাইব্রিড যে প্যারেন্টস আছে, এই প্যারেন্টসের যে ডিমটা, এটা কিন্তু আমরা রৌদ্রের আলোতে নিয়ে যাই না। রৌদ্রের আলো থেকে এটাকে ঢেকে রাখতে হয়। তো এই ডিম যখন হ্যাচেও যায় ওই সময়টাতেও কিন্তু ঢেকে নিয়ে যাওয়া হয়। যখন এই ডিমটা হ্যাচে যাবে ওই সময়টাতেও ঢেকে নিয়ে যাওয়া হয়। এই যে আমাদের সোনালি সুপার হাইব্রিড প্যারেন্টস আছে ডান পাশের এই খামারটাতে। আর আমাদের কাছে অনেকেই আপডেট জানতে চেয়েছেন যে আমাদের সোনালি সুপার হাইব্রিড যে কমার্শিয়াল, সেটা আজকে কতদিন হলো, তো সেটার আপডেট জানতে চেয়েছেন। তো আমাদের সোনালি যে সুপার হাইব্রিড আছে, এটার আজকে হচ্ছে 36 দিন। 36 দিন আর কি এটার হয়েছে সোনালি সুপার হাইব্রিড। আমাদের যে সামনে যে কাজটা করছে, তো সে বিষয়ে আপনাদের সঙ্গে কিছু কথা বলবো। আর জাস্ট মুরগির বয়সটা আজকে একটু জানালাম। আমাদের যে সোনালি সুপার হাইব্রিড কমার্শিয়াল, সেটা আজকে 36 দিন বয়স। তো আমরা এরপরে চেষ্টা করবো যে ইনশাল্লাহ আগামী দিনে এটার যেই ওয়েটটা এসছে, সেই ওয়েটটা আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাল্লাহ। তো জীবাণুনাশক যেই পানি, অর্থাৎ আয়োসিনের যে পানি, এটা আপনারা অবশ্যই কিন্তু খামারের সামনে দিয়ে রাখবেন। এই পানিতে স্প্রে করা ছাড়া এবং এটা পা দেওয়া ছাড়া কেউ যেন না যায়। আজকে কাজ চলছে, সেহেতু আমাদের এবার সেটাতেও পানি নেই, আর ওইটাতেও পানি দেওয়া হবে, যদিও আমাদের আগে এরকম করা ছিল। কেননা দেখা যাচ্ছে যে এখন কিন্তু অনেক জায়গাতেই আপনার খামারের সমস্যা হচ্ছে, বিশেষ করে বার্ড ফ্লুর যে সমস্যা রয়েছে, সেটা কিন্তু অনেক জায়গাতেই হয়। তো যেই আপনার সমস্যাটা, বিশেষ করে বার্ড ফ্লুর সমস্যা বা অন্যান্য জীবাণু থেকে বা ব্যাকটেরিয়া থেকে যে সমস্যাগুলো রয়েছে, এই সমস্যাগুলো থেকে যদি মোটামুটি দেখা যায় যে আপনার খামারকে সুরক্ষিত রাখতে চান, তাহলে কিন্তু অন্তত কমপক্ষে 2 বেলা স্প্রে করতেই হবে। একেবারে টোটাল এই যে নেট দেখতে পাচ্ছেন, একেবারে টোটাল নেট দিয়ে কিন্তু 4 পাশ দিয়ে স্প্রে করতে হবে। আমাদের স্প্রে করার কিন্তু বড় মেশিন আছে, আমাদের ওইটা বোধহয় প্রায় 16 লিটারের মতো সম্ভবত। তো স্প্রে করতে হবে একেবারে খামারের 4 পাশ দিয়ে কিন্তু স্প্রে করতে হবে, কোনো পাশ কিন্তু বাকি রাখা যাবে না। এই হচ্ছে আমাদের খামারের পেছন সাইড। এই যে টিন দিয়ে দেখছেন ঘেরা আছে পেছন সাইডের পুরোটাই। তো আমাদের কিন্তু একেবারে টোটাল মানে যতগুলো খামার আছে, আমরা একেবারে টোটাল সমস্ত খামারে কিন্তু 2 বেলা করে 4 পাশে ঝাড়ু দিয়ে, তারপর আবার একেবারে নেট সহ, আপনার দেখা যায় যে নেট সহ নিচের যে আপনার মাচালি দেয়া আছে, এগুলো সহ আমরা প্রত্যেকটা জায়গায় কিন্তু খামারের 4 পাশ ঝাড়ু দিয়ে পরিষ্কার করে তারপরে স্প্রে করে দেই। তো এটা কমপক্ষে 2 বেলা করতেই হবে, কারণ দেখা যায় যে মুরগির কিন্তু ব্যাকটেরিয়া থেকে, জীবাণু থেকে বিভিন্ন রকমের রোগ হয়ে যায়। আর মুরগির অনেক ক্ষেত্রে এমন রয়েছে যে কিছু কিছু রোগ আছে যেগুলো হয়ে গেলে পারে কিন্তু আপনার দেখা যায় যে মুরগি প্রায় অধিকাংশই মারা যাবে।
তার মধ্যে একটা হচ্ছে বার্ড ফ্লু। তো এর জন্য অবশ্যই দেখা যায় যে আপনার স্প্রেটার প্রতি বিশেষ করে জোর দিতেই হবে। তো আপনারা কে কী স্প্রে ব্যবহার করছেন আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন। পাশাপাশি যদি দেখা যায় যে স্প্রে সম্পর্কে আরও কোনো কিছু জানার থাকে তাহলে সেটাও আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন কমেন্টসের মাধ্যমে। এবং আমরা বলবো যে দেখা যায় যে চারপাশে যেভাবে কিনা এখন মুরগির রোগগুলো দেখা দিচ্ছে, সেক্ষেত্রে স্প্রের কোনো বিকল্প নেই। তো আপনাদের যে কোনো বিষয় খামার সম্পর্কিত সেগুলো আমাদের সঙ্গে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।